হ্যালো বন্ধুরা, ইন্টারনেট দুনিয়ায় অনেক খোঁজাখুঁজির পর পশু পাখিদের অদ্ভুত সব কর্মকাণ্ডের ভিতর 10টি ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরবো। আর যে ক্লিপগুলো দেখলে আপনি মজা নেওয়ার পাশাপাশি হাততালি দিতে বাধ্য হবেন। নাম্বার 10, এই মহাশয়কে প্রথমবার একটি চকলেট দেখিয়ে লোভ দেখানো হয়। আর এই লোভ দেখানোর ফলে তার ভিতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। আর সে আগুন নেভানোর জন্য সে কি করলো আপনারা দেখে নিন। নাম্বার 9, অনেকদিন পরে যখন আপনার বাসায় ভালো মন্দ রান্না করা হবে তখন আপনি আপনার ফিলিংসটাকে ধরে রাখতে পারবেন না। তেমনি করে একদিন নাম্বার 9-এর এই মহাশয়ের বাড়িতে ভালো মন্দ রান্না করা হয়, আর তার ফিলিংসটা কেমন হয় আপনারা নিজেরাই দেখে নিন। নাম্বার 8, প্রথমে বলে নিচ্ছি আপনারা যেটা দেখছেন সেটা ঠিক, কিন্তু যেটা ভাবছেন সেটা ঠিক নয়। কারণ এই মহাশয়কে সামনে থেকে দেখলে আপনি বলতে বাধ্য হবেন সঙ্গদোষে লোহা ভাসে। নাম্বার 7, আচ্ছা, নামাজ পড়ার সময় যদি হঠাৎ করে আপনার সামনে একটি বিড়াল দেখতে পান তাহলে আপনার ফিলিংসটা কেমন হবে? আশা করি ফিলিংসটা অনেক ভয়ানক হবে। চলুন এই দুই মহাশয়ের ফিলিংসটা দেখে আসি। নাম্বার 6, ভাই যদি কোনো সিঙ্গেল ব্যক্তি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ক্লিপটি আপনার জন্য। কারণ যারা হাজার হাজার বছর ধরে সিঙ্গেল রয়েছেন তাদের হয়তো বাইকের পিছনে বসানোর মতন কোনো মানুষ নেই। আর হাজার হাজার টাকা দিয়ে গার্লফ্রেন্ড পোষার থেকে বিনা খরচে একটি বিড়াল পোষা অনেক ভালো। আর তারই এক চাঞ্চল্যকর প্রমাণ দিল আমার এই বড় ভাই। নাম্বার 5, আপনারা হয়তো সবাই জানেন ওস্তাদের উপর বাড়াবাড়ি করলে পরিণাম হয় ভয়াবহ। আর ওস্তাদকে শায়েস্তা করতে গিয়ে নিজেই কিভাবে হেনস্থা হলো সেটাই দেখবেন এই ক্লিপে। নাম্বার 4, ইনজেকশন দেখলে কে না ভয় পায়। আরে ইনজেকশনকে ভয় পাওয়া নিয়ে ইন্টারনেট দুনিয়ায় অনেক ভাইরাল ভিডিও দেখেছেন, বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন ধরনের রিয়াকশন দেখেছেন, কিন্তু এই মহাশয়কে ইনজেকশন দেওয়ার পর তার রিয়াকশনটা কেমন হয় চলুন দেখে আসি। নাম্বার 3, আপনারা হয়তো অনেকেই জানেন শীতকালে গোসল করা কতটা কষ্টের। কেউ কেউ আবার বলবেন শীতকালে গোসল করা কোনো ব্যাপারই নয়। আর অনেক সাহস দেখিয়ে এই মহাশয় এই কথাটি বলেছিল, কিন্তু আমি বলবো ভাই, মুখে বলার থেকে কাজে করা অনেক কঠিন। আর তারই এক চাঞ্চল্যকর প্রমাণ এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। নাম্বার 2, প্রায় মানুষ জানেন বাচ্চাদের ওষুধ খাওয়ানো অনেক কষ্টের। এই মহাশয়ের মতন বাচ্চারাও অনেক ঝামেলা করে ওষুধ না খাওয়ার জন্য। কিন্তু ভাই আমি বলবো এই ক্লিপটি দেখার পরে আপনি ওষুধ খাওয়াতে পুরোপুরি এক্সপার্ট হয়ে পড়বেন। এই টিপসটি ইউজ করলে দুনিয়ার সকল প্রাণী ওষুধ খেতে বাধ্য। নাম্বার 1,
নাম্বার 1 ক্লিপে রয়েছে মাম্মি পাওয়ার, আর যেটা কিনা ক্যামেরায় রেকর্ড না হলে আপনি বিশ্বাসই করতেন না। এখানে দেখানো হয় বিড়াল ছানাটিকে অন্য একটি বিড়াল আঘাত করে, আর মায়ের সামনে সন্তানকে আঘাত করার ফল ভয়াবহ, এটা আপনারা সকলেই জানেন। আপনাকে যদি হঠাৎ বলা হয় একটি গান শোনান, তাহলে আপনাদের মধ্যে অনেকেই সেটা পারবে না। আর এই বোনাস ভিডিওর এই মহাশয়ের গান দিয়ে শেষ করব আজকের ভিডিও।